আজকের বিষয় সর্দি কাশি ভালো হয় কোন কোন খাবার খেলে। বর্তমানে বাচ্চাদের সাথে বড়দেরও সর্দি কাশির প্রবলেম দেখা দিচ্ছে। তারপর সামনেই শীত আসছে, তখন তো সর্দি কাশির সমস্যা লেগেই থাকে। বিশেষ করে বাচ্চারা তো সর্দি কাশিতে খুবই ভোগে। অনেক ক্ষেত্রে জ্বরও থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ওষুধ খাওয়ার পর জ্বর সেরে গেলেও সর্দি কাশি থেকে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই সর্দি কাশি হয়ে থাকে অতিরিক্ত ঠান্ডা বা গরম থেকে। তাছাড়া ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলেও সর্দি কাশি হয়। যে কারণেই হোক না কেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে সর্দি কাশির সমস্যাকে আপনি অনায়াসে দূর করতে পারবেন। নমস্কার, আপনারা দেখছেন বেঙ্গলি হেলথ অ্যাফেয়ার। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে স্বাস্থ্য সম্পর্কিত সঠিক তথ্য আপনারা পেতে থাকেন সবার প্রথমে। বন্ধুরা, সর্দি কাশির সমস্যায় কী খাবার খাচ্ছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় বাচ্চা বড় সবার গরম খাবার খাওয়া উচিত। এই সময় গরম দুধ, স্যুপ, আদা চা ভীষণ উপকারী। কিছু খাবার আছে আমাদের ভেতর থেকে গরম করে, যেমন আদা এবং মধু সেবনে খুবই উপকার পাওয়া যায়। আপনি আদা এবং মধু মিশিয়ে চা বানিয়ে খেতে পারেন, খুবই উপকার পাবেন। যদি সর্দি বুকে জমে থাকে এবং খুবই বেশি পরিমাণ কাশি হয়, তাহলে আদা, মধু এবং তুলসী পাতা এবং সামান্য কাঁচা হলুদ মিশিয়ে চা বানিয়ে দিনে 2 বার খেলে কাশি চলে যায়। সর্দি কাশির সমস্যাকে দূর করতে ভাইটামিন সি খুবই ভালো কাজ করে। ফলে এই সময় ভাইটামিন সি সমৃদ্ধ ফলমূল যেমন পেয়ারা, কমলা, আমলকি, মাল্টা ইত্যাদি খেতে থাকুন। বেশি পরিমাণে জল খাওয়া উচিত, তবে ঠান্ডা জল না খাওয়াই ভালো। জলকে গরম করে তারপর ঠান্ডা করে খেতে পারেন। এই সময় প্রোটিন জাতীয় খাবারের দিকেও বিশেষ নজর দিন। যাদের ঠান্ডা লাগার ধাত আছে, অর্থাৎ অল্পতেই ঠান্ডা লেগে যায়, তারা শোয়ার আগে তেল গরম করে বুকে, পিঠে এবং পায়ের তলায় মালিশ করলে উপকার পাবেন। তো বন্ধুরা, এ ছিল আজকের গুরুত্বপূর্ণ ইনফরমেশন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।